হ্যালো ফ্রেন্ডস, নতুন বছর পড়ে গেছে। দেখো, নতুন বছরে আদর না খেলে হয়? দেখো ও কীরকমভাবে আদর খাচ্ছে, দেখেছো? দেখো, অ্যাকচুয়ালি এটা ও বলে না, এই পাখির মানে এই প্রজাতির ধাঁচটাই এরকম। ওরা প্রচণ্ড ফ্রেন্ডলি হয় আর প্রচণ্ড মানে মানুষের সাথে মেলামেশা করতে ভালোবাসে। তুমি যত ওদের সাথে মেলামেশা করবে ও তত আরও বেশি ফ্রেন্ডলি হয়ে উঠবে, ঠিক আছে? ও আদর খাওয়া বলে না, সব রকমের হিউম্যানিটি ওদের সাথে থাকে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর পেজটাকে সাবস্ক্রাইব